আর চোরে পাও ভিতরে ঢুকা, পাও ভিতরে ঢুকা। ঢুকাচ্ছি ভাই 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 আমি এই যে একটু সময় লাগবে, একটু সময় লাগবে। সময় লাগবে না, আমি কেটে দিলে এখন এই মুহূর্তে যা। আর দুলা ভাই এর যে স্পেস নেই, আমি কেমনে ঢুকাবো? যা, ওই যে পিঠের পিছনে জায়গা আছে। ভাই ওখানে পিঠ দুলা ভাই কেন এরকম করতেছো তুমি আমার সাথে? তোরা ঠান্ডায় ঠান্ডা মেরে বললাম, তুই কি মনে করছিস যে এইটাই শেষ? তোরে বারডেমের ফ্রিজে নিয়ে আমি রাখবো, তুই মানুষ ছিলস তাই। আমার বউ আমার ডিভোর্স দিব। আমি ভাইয়া ভাইয়া কি করতে হবে খালি বল, আমি করবো সবকিছু তোমার জন্য। আমি নিজে গিয়ে বাবাকে বুঝাই বলবো, তুমি আমাকে খালি বল। তুমি নিজে গিয়ে বুঝাই বললে তো হবে না, ওই মেয়েরে নিয়ে যেতে দিব। ভাইয়া ওর সাথে তোমার ব্রেকআপ, কট খাওয়ার পর কি রিলেশনশিপ থাকে নাকি? তোর ব্রেকআপের গুল্লি মারি, ব্রেকআপ দিয়ে আমি কি করবো? তুই ফোন দে। ব্রেকআপ তো ফোন ধরবে না আমার সে। তুই আমার ফোন থেকে ফোন দে। হাতটা বের কর। হ্যালো হ্যালো, আমি পল্টুর দুলাভাই, আমি আসলাম বলছি। ভাই, আসসালামু আলাইকুম। কিন্তু শুনেন, আপনি আমাকে পল্টুর ব্যাপারে কোনো রিকোয়েস্ট করেন না। এনাফ ইজ এনাফ। আমি পল্টুর ব্যাপারে রিকোয়েস্ট করার জন্য তোমাকে ফোন দেইনি। আমি ভাইয়া বিপদে পড়ে গেছি, তোমার হেল্প আমার লাগবে। তুমি একটু কষ্ট করে আসতে পারবে? তোমার সঙ্গে আমার কথা আছে। ইম্পসিবল, আমি একদমই পারবো না। এসবের মধ্যে আমি নাই। পল্টু রিলেটেড কিছুর মধ্যে আমি আর নাই। আমার সংসারটা ভেঙে যাচ্ছে, ঝুলে আছে আমার সংসারটা, যে কোনো সময় ছিঁড়ে পড়তে পারে। আমি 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 তোমার বড় ভাই, তুমি আমার ছোট বোন, তারপর আমি তোমার পায়ে ধরছি, তুমি আমার অফিসে একটু আসো। ছি ছি, আপনি আপনি কি বলতেছেন এসব? ফাইন, বলেন কই আসতে হবে? ওই যে বললাম অফিসে, আমার অফিসে একটু আসো। ওকে। তুই কালকে অফিসে আসবি? যদি না আসোস, তোর কুইটটা আলু দিয়ে রাখতে ভালো, মানুষ ছিল।